আসসালামু আলাইকুম। আবারও আপনাদের সামনে হাজির হলাম নতুন একটা পিসি সেটআপ নিয়ে। এই পিসিতে হচ্ছে আসুস টপ গেমিং A520 প্লাস মাদারবোর্ড, রাইজেন 7 7500X সিরিজের প্রসেসর এবং 8 কোরের প্রসেসর রয়েছে। এসএসডি রয়েছে 500 GB পিএনএ এবং ওডিএন 500 পাওয়ার সাপ্লাই এবং লেকজার র্যাম রয়েছে 8 GB এবং লিকুইড কুলার আছে X240 টু ফ্যানের লিকুইড কুলার আছে এবং আমরা নিয়েছি আসুস জিফোর্সের RTX 3050 8 GB আছে গ্রাফিক্স কার্ড নিয়েছি। তাহলে আমরা শুরু করি যে একটা পিসি অ্যাসেম্বলি করতে কীভাবে শুরু করতে হয় সে শুরুটা আমরা আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। আমরা শুরু থেকে আমরা দেখাচ্ছি একটা পিসি কমপ্লিট হওয়ার পর কীরকম কত সুন্দর দেখায় সেটা আগেই দেখিয়ে দিলাম আপনাদেরকে। দেখানোর উদ্দেশ্য হচ্ছে যাতে আপনাদের মধ্যে একটা অনুভূতির জায়গায় যে কিভাবে একটা পিসি রেডি করতে হয়। আমরা শুরুতে হচ্ছে আসুস টপ গেমিং মাদারবোর্ড নিয়েছি। মাদারবোর্ডটা আমরা আনবক্সিং করছি। আসুস বাংলাদেশের একটা সুনামধন্য ব্র্যান্ড। এই ব্র্যান্ডটা গ্লোবাল ব্র্যান্ড পিএলসি ইনপুট করে থাকে বাংলাদেশের সোল ডিস্ট্রিবিউটর। আসুস মানে গ্লোবাল ব্র্যান্ড। এখানে আমরা মাদারবোর্ডটা খুলছি এবং এখানে আমাদের মাদারবোর্ডের বক্সে আছে ছাতা কেবল আছে, একটা হচ্ছে ব্রে আছে এবং কিছু ম্যানুয়াল বই আছে। এরপরে আমরা নেব AMD রাইজন 5700X সিরিজের একটা প্রসেসর নিয়েছি। প্রসেসর আছে 8 কোর প্রসেসর, মিনিমাম একটা গেমিং পিসি বলেন, আউটসোর্সিং পিসি বলেন, প্লাস অ্যাপ্লিকেশন কাজের জন্য রাইজন প্রসেসর খুবই ভালো একটা প্রসেসর। এই প্রসেসর দিয়ে খুব স্মুথলি আপনি কাজ করতে পারবেন। আমরা এখন প্রসেসরটা বসানো দেখব মাদারবোর্ডে। আপনাদেরকে দেখানো হচ্ছে প্রসেসরের মডেল প্লাস সিরিজটা। আমরা সুন্দরভাবে মাদারবোর্ডে প্রসেসরটা বসিয়ে দিলাম। আমরা সামনে আরও সুন্দর ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করব। এই মাদারবোর্ডে NVMe স্লট একটা আছে এবং এখানে আমরা PNY একটা নিয়েছি, SSD নিয়েছি 500 GB এবং Gen 4-এর রিড ডাটা স্পিড আমরা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে Gen 4-এর রিড ডাটা স্পিড কত। আমরা এসএসডিটা লাগানো কমপ্লিট হলো। আমরা একটা ক্যাসিন নিয়েছি NZXT-র একটা ক্যাসিন। একটা সুন্দর পিসি বিল্ড আপ করার জন্য ক্যাসিনটা আসলে অনেকটাই ডিপেন্ড করে, তাই NZXT-র ক্যাসিনটা আসলেই ভালো। এটা 3টা ফ্যান আছে 8 GB এবং হোয়াইট কালারের। আমরা প্রথমে হচ্ছে মাদারবোর্ডের যে স্ক্রুগুলো যেখানে বসবে সেই জায়গাটা
বসানোর জন্য স্ক্রু বসাই নিচ্ছে যাতে মাদারবোর্ডটা বসাতে সুবিধা হয়। ব্রেটা বসাচ্ছে, ব্রেটা কীভাবে লাগাতে হয় একটু খেয়াল করবেন আপনারা, যাতে আপনারা নিজেরা এটা করতে পারেন। আবার বলছে, আমাদের এই ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে হাসান আইটি ইনফরমেশন। আমার মূল উদ্দেশ্য আপনাদেরকে কিছু সেটআপ শেয়ার করা, কিছু ইনফরমেশন শেয়ার করা, যাতে আপনারা একটা পিসি বিল্ড আপ করতে কী লাগে এবং কিভাবে করলে বেটার পারফরমেন্স পাওয়া যায়, সেভাবে প্রোডাক্টগুলো আপনাদেরকে পার্ট বাই পার্ট দেখানোর চেষ্টা করি। এবং যদি আপনারা নিজেরাই সেটআপ দিতে চান, আশা করি এই ভিডিও দেখার পরে আপনারা নিজেরাই করতে পারবেন। আর আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে হাসান আইটি ইনফরমেশন। এই চ্যানেলটা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য অনুরোধ জানানো হচ্ছে, যদি আপনাদের ভালো লাগে। আমরা মাদারবোর্ডটা বসিয়ে দিচ্ছি এবং আমরা স্ক্রুগুলো লাগানোর চেষ্টা করতেছি। এই মাদারবোর্ডের 4টা র্যামের স্লট আছে, PCIe স্লট আছে একটা, PCI স্লট আছে একটা, PCIe স্লট আছে 2টা গ্রাফিক্স কার্ড বসানোর জন্য। আমরা একটা ওডিএন 500 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই নিয়েছি। পাওয়ার সাপ্লাইটা আমরা আনবক্সিং করতেছি। মিডিয়ামের মধ্যে পাওয়ার সাপ্লাইটা আসলে অনেক ভালো। এখানে একটা পাওয়ার কর্ড দেওয়া আছে, কিছু টাই কেবল দেওয়া আছে। আর এই পাওয়ার সাপ্লাইটা পাওয়ারগুলা আলাদাভাবে কানেক্টিভিটি করতে হয় না, একসঙ্গে লাগানো থাকে। আমরা পাওয়ার সাপ্লাইটা আনবক্সিং করছি, পলিব্যাগ থেকে বের করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। পাওয়ার সাপ্লাইটা আসলে দেখতে অনেক সুন্দর। এটা NZXT ব্র্যান্ড। এখানে ফুল ইনফরমেশনটা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ভোল্ট কত, সব A to Z এখানে দেওয়া আছে। আমরা ক্যাসেটের মধ্যে পাওয়ার সাপ্লাইটা বসালাম এবং এখন এতে 4টা স্ক্রু লাগাতে হয় সুন্দরভাবে লাগানোর জন্য। আমরা পাওয়ার সাপ্লাইটা বসিয়ে দিলাম। অ্যাসেম্বলির দায়িত্বে আছে আলিফ হোসেন, গ্লোবাল PLCর হার্ডওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে, যিনি গেমিং পিসি অ্যাসেম্বলিতে খুবই পারদর্শী এবং খুব সুন্দরভাবে পরিপাটিভাবে কাজ করে থাকে। আমরা এখন পাওয়ার সাপ্লাই থেকে যে মাদারবোর্ডে কানেক্টিভিটি লাগে, সেই কানেক্টিভিটিগুলো লাগানো দেখানোর চেষ্টা করতেছি। অটো কেবেল লাগিয়ে দিলাম। এটা হচ্ছে ইউএসবি ফ্রন্ট প্যানেলের ইউএসবিগুলোকে লাগিয়ে দিলাম। এখন আমরা লাগাবো হচ্ছে পাওয়ার কেবেল, পাওয়ার সুইচ, রিস্টার সুইচ, পাওয়ার লিড এবং হার্ড লিড। আপনাদেরকে কীভাবে লাগাবেন দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা নিজেরাই করতে পারেন।
এটা হচ্ছে ফ্রন্ট প্যানেলের SATA 3 ক্যাবেল USB 3 কানেক্টিভিটি, এটা লাগাই দিলাম। এটা হচ্ছে 20 পিনের পাওয়ার কানেক্টিভিটি, এটা আমরা মাদারবোর্ডে লাগিয়ে দেব। আমরা ইনজেটেক্সের একটা লিকুইড কুলার নিয়েছি X240 ARGB। এটা হচ্ছে 2টা ফ্যান বিশিষ্ট লিকুইড কুলারটা মানে রাইজেন প্রসেসরের জন্য যথেষ্ট ভালো এবং টেম্পারেচারটাকে ভালো মতো ঠান্ডা করতে পারবে, কন্ট্রোল করতে পারে এই লিকুইড কুলারটা। আমরা লিকুইড কুলারটা আনবক্সিং করে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এটা হচ্ছে ম্যানুয়াল বইয়ে বিভিন্ন কিভাবে লাগাতে হবে সব পিকচারের মাধ্যমে দেখানো হয়েছে এবং কোনটা কি স্ক্রু সব দেখানো আছে সুন্দরভাবে, যাতে আপনারা অ্যাসেম্বলি করার সময় এটা দেখে দেখে আপনারা লাগাতে পারেন। এটা হচ্ছে স্ক্রু বক্স, এর মধ্যে সবই আছে। রিমোট এটা হচ্ছে স্ক্রুগুলো দেখানোর চেষ্টা করতেছে আপনাদেরকে। সব স্ক্রু দেখেন, হাতের মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। এবার ফ্যানগুলো বের করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। 2টা ফ্যান, এবার লিকুইড কুলারটা আমরা বের করলাম। আমরা কোন স্ক্রুটা বসাবো এখানে লিকুইড কুলারে এখানে দেখানোর আলাদা করে নিলাম। দেখেন কিভাবে লাগাতে হবে। এটা 2টা পয়েন্ট লাগাতে হবে, 2টা পয়েন্ট লাগালেই হবে। মোট 2টা 4টা স্ক্রু লাগাতে হবে। এই পাশে 2টা লাগাতে হবে, ডান সাইডে এবং বাম সাইডে 2টা। এখানে লিকুইড কুলারের লিকুইডের উপরে একটা পলিথিন থাকে, সে পলিথিনটা উঠাই ফেললাম। এটা অবশ্যই উঠাতে হবে, না উঠালে টেম্পারেচারটা কন্ট্রোলে আসবে না। এবারে আমরা ফ্যানগুলো বসাই দেব। ফ্যান বসানোর জন্য 4টা স্ক্রু লাগে, সেই স্ক্রুগুলো আমরা সুন্দরভাবে লাগিয়ে দিলাম যাতে লুজ না থাকে।
ফ্যানগুলো বসানোর কমপ্লিট হলো। এটা লেকজার 16 GB র্যাম, এখানে লেকজারের 16 GB র্যাম আছে। পেস্ট, থার্মাল পেস্ট, এটা আমরা প্রসেসরের উপরে কিছু থার্মাল পেস্টটা লাগিয়ে দেব। প্রসেসরটাকে ঠান্ডা কাজে ব্যবহার করা হয়। এটা পরিমাণ মতো দিতে হবে, অতিরিক্ত দিলে প্রসেসরটা প্রবলেম হওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই যতটুকু প্রয়োজন ওইভাবে দেখলাম এই পরিমাণে আপনারা দিবেন। আমরা এটা লিকুইড কুলারটা বসাচ্ছি। আমরা এটা পরিমাণ যতটুকু দিলে টাইট দিলে মানে স্মুথলি মানে বসে, সে পরিমাণে আমরা টাইট দেবো, অতিরিক্ত না এবং খুব কমও না। এখানে একটা আছে পাম্প এবং সিপিওর দুটা আছে, ক্যাবেল আছে, আমরা বসাই দিলাম পাম্পটা চ্যাসিস ফ্যানে, এবং যে সিপিও ফ্যান সেটা সিপিও ফ্যানের অপশন আমরা লাগিয়ে দিলাম। আমরা কুলিং সিস্টেমটা আমরা উপরে বসাই দিলাম ক্যাসিনের উপরে। এখানে মোট 8টা স্ক্রু লাগবে, আমরা 8টা স্ক্রু সুন্দরভাবে লাগিয়ে দেব। আমাদের কুলিং সিস্টেমটা লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা গ্রাফিক্স কার্ডটা লাগাবো।
গ্রাফিক্স কার্ডটা হচ্ছে আসুসের RTX 3050 8GB গ্রাফিক্স কার্ড। সেই গ্রাফিক্স কার্ডটা আমরা নিয়েছি। সেই কার্ডটা আপনাদেরকে আনবক্সিং করে দেখানোর চেষ্টা করতেছি। দুইটা ফ্যান বিশিষ্ট এই কার্ডটা, যা কুলিং সিস্টেম করতে খুবই কার্যকরী কাজ করে। কার্ডের সাইডে পলিব্যাগ দিয়ে স্ক্র্যাচ না পড়ে সেজন্য দেওয়া হয়। আমরা এখন পলি ব্যাগগুলো উঠাই ফেলছি, কারণ এটা না উঠালে গ্রাফিক্স কার্ডটা টেম্পারেচার বেড়ে যাবে এবং আমাদের গ্রাফিক্স কার্ডের পলিব্যাগ উঠানো সম্পূর্ণ হয়েছে। এখন আমরা মাদারবোর্ডে বসিয়ে দেব। এটা একটা জিনিস খেয়াল করবেন আপনারা, যে গ্রাফিক্স কার্ড বসানোর সময় অবশ্যই কোন স্লটে বসবে সেই স্লটটাই ভাঙতে হবে, যাতে ভুল করে যদি অন্য স্লট সরাই ফেলেন সেক্ষেত্রে জায়গাটা ফাঁকা হয়ে যাবে। এই কারণে অবশ্যই এটা দেখে নেবেন ভালো মতো। আপনাদেরকে সুন্দরভাবে আমরা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি, যাতে আপনারা নিজেরাই এটা করতে পারেন। আমরা গ্রাফিক্স কার্ডটা বসিয়ে দিলাম। গ্রাফিক্স কার্ডের এখানে 3টা পোর্ট আছে। একটা ডিবি পোর্ট, HDMI পোর্ট এবং ডিসপ্লে পোর্ট। 3টা ডিবি 3টা কেবলের মাধ্যমে এটা আউটপুট দেওয়া যায়। আমরা প্রায় শেষের দিকে চলে আসছি। আপনাদেরকে আবারও বলি, আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের হাসান আইটি ইনফরমেশনে ইউটিউবে চ্যানেল হাসান আইটি ইনফরমেশনে গেলে আপনারা পেয়ে যাবেন নতুন নতুন ভিডিও। আর এই ভিডিও পেতে হয় সেক্ষেত্রে অবশ্যই সাবস্ক্রিপশন করে দেবেন এবং বেল আইকনটা দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আপনাদেরকে সামনে আরও কিছু ভিডিও নিয়ে আসবো, যে ভিডিও আরও নতুন নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করব। এখানে আমরা কয়েকটা জিনিস আমরা শিখতে পারলাম। একটা প্রসেসর কীভাবে বসাতে হয় সেই জিনিসটা আমরা শিখতে পারলাম। একটা মাদারবোর্ড কীভাবে বসাতে হয় সেটা দেখতে পারলাম। একটা কুলিং সিস্টেম কীভাবে বসাতে হয় সেটা আপনাদেরকে
দেখানোর চেষ্টা করছি, এবং গ্রাফিক্স কার্ড বসাতে কীভাবে সেটাও দেখানোর চেষ্টা করছি। এবং এখানে আমাদের মোটামুটি সবগুলো ডিভাইসই বসানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা পাওয়ার দেব। এটা পাওয়ার পাওয়ার সাপ্লাইতে দেওয়া হবে। এই যে আমরা সুইচ অন করেছি পিসি, এটা পাওয়ার সুইচ উপরের দিকে ক্যাসিনের। এখানে মোট 4টা ফ্যান আছে ক্যাসিনের RGB ফ্যানগুলো দেখতেছেন, এবং লিকুইড কুলারের 2টা ফ্যান আছে, এবং দেখতে খুবই সুন্দর লাগছে। ফ্যান 2টা পাওয়ারের সঙ্গে এবং আমাদের পিসি সিস্টেমটা আপ হয়ে গেছে, এবং এখানে ফুল ইনফরমেশনগুলো দেখাচ্ছে আমাদের কি কি আছে সব, র্যাম কত, প্রসেসর কত, মাদারবোর্ড মডেল, র্যাম কোন ব্র্যান্ডের, ডিটেলস NVMe কোন ব্র্যান্ডের, ডিটেলস এখানে দেখানো বাইস আমরা দেখতে পাচ্ছি। এবং একটা গেমিং পিসি তৈরি করতে আসলে একটা ভালো একটা ক্যাসিন প্রয়োজন। অবশ্যই সেই ক্যাসিনটা অবশ্যই লক্ষ্য করবেন আপনারা। যদি আপনার লাইটিং সিস্টেম ক্যাসিন হয় সেক্ষেত্রে অনেক ভালো, রাতের বেলা খুবই সুন্দর দেখাবে, আর শুধু সুন্দর না, পিসিটাকে ঠান্ডাও রাখবে। তাহলে আপনাদেরকে সামনে আরও নতুন কিছু ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।